আপনার বাইক কি চলন্ত অবস্থায় বন্ধ হয়ে যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো দেখতে পাচ্ছেন কিভাবে এই কাজটি করা হয়। আসলে বাইক বন্ধর কারণ হচ্ছে ট্রাফিক যদি ক্লিয়ার না থাকে তাহলে ওভার স্পিডে বা একটু স্পিড থাকা ক্ষেত্রেও গাড়িটি বন্ধ হয়ে যায়। তো সেই কারণে এই ট্রাফিক ক্লিয়ারেন্সটি করে নিলে আবারও সব ঠিকঠাক চলে সুন্দর হয়ে, গাড়ি আর বন্ধ হয় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বিষয়ে আমি কালকে আপনাদের মাঝে একটি ফুল ভিডিও দিব।